সো কতদিন হয়েছে আপনাদের আমি জানি না আসলে যে এরকম পুকুর পাড়ে বসে একটা বিকালে সময় কাটাইছেন আপনারা। সো এখনকার একটা জিনিস চিন্তা করলে আসলে মানে অনেক কিছু মনে পড়ে যায় শৈশবের কথা, বিশেষ করে যেমন ধরেন আজকাল শহরের মধ্যে বলেন গ্রামে তো অ্যাভেলেবেল আছে, কিন্তু শহরের মধ্যে এই ধরনের ডোবা কিংবা এই ধরনের পুকুর পাওয়া খুবই কঠিন, মানে দেখতে পাওয়া যায় না। সো আপনারা যারা আশেপাশে থাকেন, শহরের আশেপাশে এরকম একটা জায়গায় সময় কাটাতে পারেন। বিশেষ করে আমরা যেহেতু আগ্রাবাদ এরিয়াতে থাকি, এই জায়গাতে সময় কাটানো মানে কি বলবো, এটা ভালো লাগে কাজ করে। তো বিকাল টাইমটা কাটাচ্ছি এখানে বসে, আপনারা চাইলে চলে আসতে পারেন, খুব ভালো লাগবে।